আজকে আমাদের কাছে যে ফোনটি আছে এটি হচ্ছে আইফোন 11 প্রো। এটির সমস্যা হচ্ছে কলে সাউন্ড বাজে না। তো এটি আসলে মাদারবোর্ড থেকে সমস্যা, এটি একটি অডিও এমপ্লিফায়ার থেকে সমস্যা। তাই আমরা প্রথমেই মাদারবোর্ডটি সেপারেট করে নিব, কারণ আমাদের এমপ্লিফায়ারটি চেঞ্জ করতে হবে। এটি হচ্ছে এমপ্লিফায়ার, আমরা এখন এমপ্লিফায়ারটি চেঞ্জ করব। বেশিরভাগ টেকনিশিয়ানরা আমাদের কাছে ফোনগুলো দেওয়ার আগে তারা নতুন স্পিকার বা নতুন অ্যাক্সেসরিজ দিয়ে চেক করে নেয়, যে কারণে আমাদের আর নতুন করে চেক করতে হয় না, আমরা জাস্ট মাদারবোর্ডের কাজটা করে দিই। এরপরে আসলে এই বোর্ডটা পরিষ্কার করে নিতে হবে, কারণ এখানে আমাদের নতুন একটি আইসি বসাতে হবে। আইফোন 11 বা 11 প্রোতে আসলে স্পিকারের সমস্যাগুলো রেয়ার, কিন্তু অনেক ক্ষেত্রে ইলেকট্রনিক শর্টের কারণে এই সমস্যাগুলো হয় বা এমপ্লিফায়ার কাজ করে না। তো আমরা নতুন একটা এমপ্লিফায়ার লাগানোর পরে এরপরে দেখতে পেলাম যে ফোনটি ঠিকঠাক মতো কাজ করতেছে। তো যাদের ফোনে এই ধরনের সাউন্ডের সমস্যা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।